রাত তখন 8:12। অফিসটা প্রায় ফাঁকা। ফ্লোরের মধ্যে জনাচারেক লোক এখনো বসে কাজ করছে। আমারও ছুটি এখনো হয়নি, কাজ এখনো প্রায় অনেকটাই বাকি। তবে আজ আর কাজ করতে ইচ্ছে করছে না, কাল এসে বাকি কাজটুকু সেরে নেব। সোনালি আমার অফিসের কলিগ। একটু আগে আমি ওকে বলেছিলাম ও যখন অফিস প্যান্ট্রিতে চা বানানোর জন্য যাবে তখন আমার জন্য যেন নিয়ে আসে, কিন্তু এখনো পর্যন্ত সে কি করছে কিছুই বুঝতে পারছি না। প্রায় অনেকক্ষণ হয়ে গেছে, সোনালি ফেরেনি। আমি চেয়ার ছেড়ে উঠে ফ্লোর থেকে বেরিয়ে প্যান্ট্রির দিকে এগোলাম। লম্বা করিডর, কেউ কোথাও নেই। রিসেপশনের সিকিউরিটি গার্ড তখন নাক ডেকে ঘুমোচ্ছে। করিডোরের এই আধা আলো আধা অন্ধকারের মধ্যে আমি এগিয়ে যাচ্ছি প্যান্ট্রির দিকে। হাঁটতে হাঁটতে কেমন যেন ঠান্ডা লাগছে আমার। কোথা থেকে যেন হিম শীতল হাওয়া এসে আমার গায়ে লাগছে, থেকে থেকে শিউরে উঠছে শরীর। করিডোরের এই হিম শীতল হাওয়া আর এই আলো আধারি যেন আমাকে গোগ্রাসে গিলে ফেলবে। আমার শরীরের এই উত্তপ্ত লাভার মতো রক্ত যেন ঠান্ডা জল হয়ে গেছে। এই লম্বা করিডর যেন শেষ হওয়ার নয়। প্যান্ট্রির দরজাটা করিডোরে একেবারে শেষ প্রান্তে, কিন্তু কিছুতেই আমি পৌঁছাতে পারছি না। ভয় গলাটা শুকিয়ে আসছে আমার। আমি এবার দৌড়াতে আরম্ভ করলাম, কিন্তু কিছুতেই প্যান্ট্রি পর্যন্ত পৌঁছতে পারছি না। এই আলো আধারি এখন ঘন কালো অন্ধকারে পরিণত হয়ে আমাকে গিলে ফেলতে চায়। শেষ পর্যন্ত প্যান্ট্রির আলো দেখতে পেয়ে আমি আমার গতি বাড়ালাম। দূর থেকে দেখা যাচ্ছিল সেটার আলো। প্যান্ট্রিতে ঢুকে আমি হাঁপ ছাড়লাম। প্যান্ট্রিতে কফি মেশিনের পাশে টোস্টার মেশিন। সোনালি এখনো পিছনে ফিরে কি যেন একটা করে চলেছে। গুনগুন করে কি যেন একটা গান গাইছে সে ভারী মিষ্টি এক গান। আপন মনে গুনগুন করতে করতে কিছু যেন কাটাকাটি করছে। আমি যে ঠিক ওর পেছনেই দাঁড়িয়ে আছি সেই দিকে কোনো ভ্রুক্ষেপই নেই। সোনালি, কিরে, কি করছিস এতক্ষণ ধরে? সোনালি মুখ না ঘুরেই উত্তর দিল, এই তো স্যান্ডউইচ বানাচ্ছি, সসেজ খাবি? আমি অবাক হয়ে প্রশ্ন করলাম, সসেজ? সসেজ কোথায় পেলি? সে বলল, এই তো এখানেই ছিল, খালি রক্তগুলো ধুয়ে নিতে হবে একটু। আমি ধীরে ধীরে ওর কাছে এসে দাঁড়ালাম। তার রক্ত মাখা হাতের দিকে চোখ পড়তেই আমার সমস্ত শরীরে শিহরণ খেলে গেল। গুলিয়ে উঠল দেহ। নিজেকে সামলে রাখতে না পেরে আমি বমি করে ফেললাম। সোনালির মুখে এক অমায়িক হাসি। কি হলো, সসেজ খাবি না? হাসলে পরে ওর গজদার দুটো বেরিয়ে পড়ে ওকে এমনি আরো সুন্দর দেখায়, কিন্তু আজ ওকে দেখে আমি ভয় পেলাম। ওর চোখ দুটো স্থির। ডান হাতে ধরে থাকা ওই রক্তমাখা কিচেন নাইফটা দিয়ে এখনো চুয়ে চুয়ে রক্ত পড়ছে মাটির উপর। বাম হাতের রক্ত চাটতে চাটতে সোনালি জিজ্ঞেস করলো, সসেজ খাবি? সোনালি, কি করছিস তুই? সোনালি? সোনালি হাসছে। সে এক ভয়ঙ্কর হাসি, উন্মাদের মতো। সসেজ ভেবে এতক্ষণ সে নিজের বাম হাতের আঙুলগুলো কেটে একটা বাটিতে রাখছে। ওর ঠোঁটে ছিটে পোটা রক্ত লেগে আছে। জিভ দিয়ে সেটাকে চেটে নিল সে। আমার পা কাঁপছে। আমি তাল সামলাতে না পেরে মাটিতে পড়েই গেলাম। ধীরে ধীরে
আমার জ্ঞান হারিয়ে যেতে লাগলো। তারপর একটা সময় সব অন্ধকার। চোখ খুলতেই দেখি সোনালি আমার মুখের দিকে হাঁ করে চেয়ে আছে। প্রথম দিকে আমি কিছুটা চমকে গেছিলাম, তারপর বুঝলাম আমি স্বপ্ন দেখছিলাম। হ্যাঁ। ওহ, কি ঘুমিয়ে পড়েছিলি? চা খাবি? আমি বানাতে যাচ্ছি। সোনালি চা বানাতে গেছে। আমি ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত তখন 8:12। অফিস প্রায় ফাঁকা। ফ্লোরের মধ্যে আমরা জনাচারেক লোক কাজ করছি, কিন্তু প্রায় অনেকক্ষণ হয়ে গেল, সোনালি এখনো ফিরেনি। Crescent moon whispers, streets start to convulse. সোনালি, Shadows twirl and tango, fear got that impulse. Smoke slithers in alleys, past dreams decomposed. A silent scream lingers where the lamplight froze. Heart beating, drum line, palms dripping ice. Darkness got a whisper, but it speaks precise. Every step a gamble, every turn a vice. Wrapped in nightshade allure, rolling fate's dice. Twilight dressed to kill, sky tasting of rust. City breathing heavy, choked out from the dust. Elevator climb slow, floors creak in disgust. A coin flip decides if you spare or combust. High heels scratch like metaphor daggers, neon flickers like a ghost that staggers. Tightrope walker on the edge till shatters, chasing something but what really matters. Heart beating, drum line, palms dripping ice. Darkness got a whisper, but it speaks precise. Every step a gamble, every turn a vice. Wrapped in nightshade allure, rolling fate's dice. Lipstick traces like blood on the mirror, eyes full of dynamite, explosion getting nearer. Keys to secrets jangle in corridors dim. Hunted or hunter, it's a scar or a hymn.